বাস্তবতা, বাস্তবতা মানে হঠাৎ আগন্তুক, বাস্তবতা মানে অতি অদ্ভুত, বাস্তবতা মানে আকস্মিক, বাস্তবতা মানে অনাকাঙ্ক্ষিত, বাস্তবতা বলে দেয় জীবনের পর্ব, বাস্তবতা রেখে যায় অতীতের চিহ্ন, বাস্তবতা শিক্ষা দেয় মোকাবেলা করতে, বাস্তবতা সাজিয়ে দেয় ছদ্মবেশে চলতে। আমি যাদের কথা বলছি তারা মোর পূর্বপুরুষ, আমি যাদের কথা ভাবছি তারা তো অতীতের মানুষ, আমি যাদের কথা লিখছি তারা মোর আজন্ম, আমি তাদের জন্য করছি যারা মোর প্রজন্ম, আমি তাদের মুখ দেখছি যারা আজ সদৃশ্য, আমি তাদের স্মৃতি ভুলেছি যারা আজ অদৃশ্য, আমি তাদের দলে আছি যারা আজ ক্ষমতাসীন, আমি তাদের পাশে থাকি যারা মোর আপনজন, আমি তাদের সাথে আছি যারা আজ সাহসী, আমি তাদের পাশে রাখি যারা আজ নব উদ্যোগী, আমি তাদের জয়গান গাই যারা গাহিয়াছে রাষ্ট্রীয় সঙ্গীত, আমি তাদের লেখা পড়ি যারা রাখিয়াছে উন্নয়নের ইঙ্গিত, আমি তাদের বন্ধু যারা আজ সৃজনশীল, আমি তাদের ভালোবাসি যারা দ্রুত পরিবর্তনশীল। মাগো মাগো তোমার অবিনাশী দায়িত্ব, নেত্র বাড়ির তলায় ঘর, কুটুম্বর প্রদীপ আগমনের তরে অনিন্দ্রার জন্ম চরন্তর, তোমার পানে নজর করিলে মাগো স্বর্গমুখী বোধ হয়, তোমারই কদর না রাখিলে সচরাচর নরকমুখীর থাকে ভয়, তোমারই দায়িত্বে দেহাশ্রিত কালে মাগো নবজীবনের সূচনা ঘটায়, তোমারই আদর সহাগে মাগো পৃথিবী স্বর্গে লুকায়, তোমারই পরিচর্যায় গাত্র বৃদ্ধি ঘটায় গড়ে উঠে স্বীয় হিম্মত, তোমারই সংকেত অবজ্ঞায় আর সমুচ্ছেদে সমৃদ্ধিহীনা ধরণীর ভবিষ্যৎ। আবেগ পৃথিবী পৃষ্ঠে দেহাশ্রিত কালে আগমন ঘটায় নব প্রতিকৃতি, বয়স ভেদে তড়িৎ ঘড়ি করে পরিবর্তনরত তনুর আকৃতি, শৈশব জীবন নিপুণ করে উদ্ভব ঘটায় উদ্বেগ, কৈশোর বয়স পূর্ণ হইলেই কোরানারায় আবেগ, শৈশবেতে নেত্রে বাড়ি শেথায় শেথায় জিদ, কৈশোরেতে সরভাঙ্গা আর ভুলে যায় হিতাহিত, যুবক বয়সে চেতনা বাড়িলে তাহারা সবাই অস্থির, শান্ত মনে নজর করিয়া রাখে না কভু স্বস্থির, কনকনে শীতে গতর গোড়াইয়া ঝরায় বেজায় ঘাম, হাট বাজারে কেনা বেচায় পরোয়া নাহি কোনো দাম, এই তো আমি ওই তো তুমি, কি হয়েছে কিসে শাহাদত আঙ্গুল উঁচিয়ে হুঙ্কার কেশ নাড়িয়ে আগে পিছে, টেকনাফ হইতে তেতুলিয়া সর্বত্রই যেন সমর ক্ষেত্র, দিবারাত্রি ইন্দু দিবাকর আপন হস্তে মুষ্টিবদ্ধ, বিয়ের পানি সদ্য গোড়াইলে লোহিত বর্ণে কাঁচা মেহেদি, সকাল বিকেল দর্পণ চাহিয়া অজানায় পারিজমায় জাগি জাগি, মাস বয়সে অঙ্গনা আসিলে কেটে যায় কিঞ্চিত রেশ, মনের অজান্তে পেট ভারী অবলার ঘুচে যায় নবলেশ, অল্প কিছু মাস পরে নন্দনের ফটক পরিবে নেত্রী, সব অজান্তার অবসান ঘটিয়ে স্থান করিবে স্বীয় বক্ষে, সেলুন বাড়ি দর্পণ চাহিলে কুন্তল থাকিবে না চাকচিক্য, যৌবন বুঝি নেকামি করিবে আবেগহীনা সর্বনাশা বার্ধক্যে, সকলকে ধন্যবাদ।